বালক আসি প্রতি ক্ষণে ক্ষণে, অধীর উৎসুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণে। ঠাকুর, কখন আজি আসিবে জোয়ার? সহসা স্তিমিত জলে আবেগ সঞ্চার, দুই কুল চেতাইল আশার সংবাদে, ফিরিল তরীর মুখ মৃদু আর্তনাদে, কাছিতে পড়িল টান। কলশব্দ গীতে সিন্ধুর বিজয় রথ বসিল নদীতে, হাসিল জোয়ার। মাঝি দেবতারে শরীর তরিত উত্তর মুখে খুলে দিল তরি। রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে। দেশে পৌঁছিতে আর কতদিন আছে? সূর্য অস্ত না যাইতে ক্রোশ তুই ছেড়ে, উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে, রূপনারায়ণের মুখে পড়ে বালুচর, সংকীর্ণ নদীর পথে বাঁধিল সম। জোয়ারের স্রোতে আর উত্তর মেরে উত্তাল উত্তাল। তরণী ভিড়, তরণী ভিড়, তরণী ভিড়, তরণী ভিড়, উচ্চ কণ্ঠে বারংবার কহে যাত্রীদল। কোথা তীর? চারিদিকে ক্ষিপ্তন্মত জল, আপনার রুদ্র নিত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে, আকাশের দেয় গালি ফেনিল আক্রোশে। একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীল বনরেখা, অন্যদিকে লব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়ি রাশি, প্রশান্ত সূর্যাস্ত পানে উঠিছে উচ্ছ্বাসী, উদ্ধত বিদ্রোহ করে নাহি মানে হাল। উড়ে টলমল তরি অশান্ত মাতাল মূঢ় সম, তীব্র শীত পবনের শনে মিশিয়া ত্রাসের হিম নরনারীগণে, কাঁপাইয়াছে থরহরি। কেহ হতবাক, কেহ বা ক্রন্দন করে ছাড়ে ঊর্ধ্ব ডাক, ডাকি আত্মজনে। মৈত্র শুষ্ক পাংশ মুখে চক্ষু মুদি করে চপ। জননী গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে। মৈত্র মহাশয় যাবেন সাগর সঙ্গমে, তীর্থ স্নান লাগি। সঙ্গী দল গেল জুটি, কত বাল বৃদ্ধ নর নারী। নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্য লোভাতুর মোক্ষদা কহিল আসি, হে দাদা ঠাকুর, আমি তব হব সাথী। বিধবা যুবতী দুখানি করুণ আখি, মানে না যুগতি, কেবল মিনতি করে। অনুরোধ তার এড়ানো কঠিন বড়, স্থান কোথা আর? মৈত্র কহিলেন তারে, পায়ে ধরি তব। বিধবা কহিল কাঁদি, স্থান করি লব কোনো মতে এক ধারে। ভিজে গেল মন, তবু দ্বিধা ভরে তারে শুধালো ব্রাহ্মণ, নাবালক ছেলেটির কি করিবে তবে? উত্তর করিল নারে, রাখাল সে রবে আপন মাসির কাছে। তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সুতিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা।
অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে। সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কুল ফেলে। দুরন্ত মানে না কারে, করিলে শাসন মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন কোলে তার টেনে লয়। সে থাকিবে সুখে মার চেয়ে আপনার মাসির বুকে। সম্মত হইল বিপ্র। মোক্ষদা সত্তর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্তর প্রণমিয়া গুরুজনে। সখী দল বলে ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে। ঘাটে আসি দেখে সেথা আগে ভাগে ছুটি রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে। তুই তুই হেতা কেন রে? মা শুধালো। সে কহিল, যাইব সাগরে। যাইবি সাগরে? আরে ওরে দস্যু ছেলে নেমে আয়। পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা। যাইব সাগরে। যত তার বাহু ধরি টানাটানি করে রহিল সে তরণী আঁকড়ে। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে, থাক থাক সঙ্গে যাক। মা রাগিয়া বলে, চল চল তোরে দিয়ে আসি সাগরের জলে। যেমনই সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ বানে বিধিয়া কাঁদিয়া ওঠে মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ। পুত্রে নিল কোলে তুলি, তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে। মৈত্র তারে ডাকি ধীরে, চুপি চুপি কয়, ছি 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 ছি, এমন কথা বলিবার নয়। রাখাল যাইবে সাথে, স্থির হলো কথা। অন্নদা লোকের মুখী শুনি সে বারতা, ছুটে আসি বলে, বাছা কোথা যাবি ওরে? রাখাল কহিল হাসি, চলিল সাগরে, আবার ফিরিব মাসি। পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি, ঠাকুর মশাই বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তাহারে সামালিবে? জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকিনি কোথাও। কোথায় রে নিয়ে যাবে? ফিরে দিয়ে যাও। রাখাল কহিল, যাইব সাগরে, আবার ফিরিব মাসি। বিপ্র স্নেহ ভরে কহিলেন, যতক্ষণ আমি আছি ভাই, তোমার রাখাল লাগি কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদী নদ, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছু নাই। যাতায়াত মাস দুই কাল, তোমারে ফিরাই দিব তোমার রাখাল। শুভক্ষণে দুর্গাসুরী নৌকা দিল ছাড়ে, দাঁড়ায় রহিল ঘাটে যত কুলো নারী অশ্রু চোখে। হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম চূর্ণী নদী তীরে। যাত্রী দল ফিরে আসে, সাঙ্গ হলো মেলা। তরুণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা, জোয়ারের আসে কৌতূহল অবসান। কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ, মাসির কোলের লাগে। জল শুধু জল, দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল। মসৃণ চিক্কন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর, লোলুপ লেলিহ জীব সর্প সমক্রূর। খল জল ছল ভরা তুলি লক্ষ ফনা, ফুঁসিছে গর্জিছে নৃত্য করিছে কামনা। মৃত্তিকার শিশুদের লালায়িত মুখ, হে মাটি
হে স্নেহময়ী, ওই মৌন মুখ, ওই স্থির, ওই ধ্রুব, ওই পুরাতন, সর্বোপদ্রব সহা আনন্দ ভবন, শ্যামল কমলা, যেথা যে কেহই থাকে, অদৃশ্য দুবাহু মেলি টানিছ তাহাকে অহরহ। ওই মুগ্ধে কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে, চঞ্চল বালক আসি প্রতি ক্ষণে ক্ষণে, অধীর উৎসুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণে। ঠাকুর কখন আজি আসিবে জোয়ার? সহসা স্তিমিত জলে আবেগ সঞ্চার, দুই কুল চেতাইল আশার সংবাদে, ফিরিল তরীর মুখ মৃদু আর্তনাদে, কাছিতে পড়িল টান, কলশব্দ গীতে সিন্ধুর বিজয় রথ বসিল নদীতে, হাসিল জোয়ার। মাঝি দেবতারেশ্বরী তরিত উত্তর মুখে খুলে দিল তরি, রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে। দেশে পৌঁছিতে আর কতদিন আছে? সূর্য অস্ত না যাইতে ক্রোশ তুই ছেড়ে, উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে, রূপনারায়ণের মুখে পড়ে বালুচর, সংকীর্ণ নদীর পথে বাঁধিল সম। জোয়ারের স্রোতে আর উত্তর মেরে উত্তাল উত্তাল, তরণী ভিড়, তরণী ভিড়, তরণী ভিড়, তরণী ভিড়। উচ্চ কণ্ঠে বারংবার কহে যাত্রীদল, কোথা তীর? চারিদিকে ক্ষিপ্তন্মত জল, আপনার রুদ্র নিত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে, আকাশের দেয় গালি ফেনিল আক্রোশে। একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীল বনরেখা, অন্যদিকে লব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়ি রাশি, প্রশান্ত সূর্যাস্ত পানে উঠিছে উচ্ছ্বাসী, উদ্ধত বিদ্রোহ করে নাহি মানে হাল, ঘুরে টলমল তরি অশান্ত মাতাল মূঢ় সম, তীব্র শীত পবনের শনে মিশিয়া ত্রাসের হিম নরনারীগণে, কাঁপাইয়াছে থরহরি। কেহ হতবাক, কেহ বা ক্রন্দন করে ছাড়ে ঊর্ধ্ব ডাক, ডাকি আত্মজনে। মৈত্র শুষ্ক পাংশ মুখে চক্ষু মুদি করে চপ, জননীর বুকে রাখা লুকায়ে মুখ কাঁপেছে নীরবে। তখন তখন বিপন্ন মাঝি ডাকি কহি সবে, বাবারে দিয়েছ ফাঁকি তোমাদের কেউ, যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ, অসময় তুফান। শুনো এই বেলা, করহ মানত রক্ষা করিও না খেলা, ক্রুদ্ধ দেবতার শোনে। যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু, চলে ফেলি দিল না করি বিচার। তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ঝলকে। মাঝি কহে পুনর্বার, দেবতার ধন কে যায় ফিরাইলে এই বেলা শোন। ব্রাহ্মণ সহসা উঠি কহিল তখনই, মোক্ষদ্বারে লক্ষ্য করি, এই সে রমণী, এই সে রমণী, দেবতারে সঁপি দিয়ে আপনার ছেলে চুরি করে নিয়ে যায়, তাও তরে ফেলে। এক বাক্যে গর্জি উঠে তরাসে নিষ্ঠুর যাত্রী সবে। কহে নারী, হে দাদা ঠাকুর, রক্ষা করো, রক্ষা করো। দুই দৃঢ় করে রাখালের প্রাণপণে বক্ষে চাপি ধরে বৎসিয়া গর্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ,
আমি তোর রক্ষা করতাম, রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে, শেষকালে আমি রক্ষা করিব তাহারে। শোধ শোধ দেবতার ঋণ, সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে। মোক্ষদা কহিল, অতি অতি মূর্খ নারী আমি, কি বলেছি রস্য বসে। ওগো অন্তর্যামী, সেই সত্য হলো, সে যে মিথ্যা কত দূর, তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর? শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা, শোনুনি কি জননীর অন্তরের কথা? বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়িয়ে বল করি রাখালেরে নীল ছিঁটি কাড়ি। মার বক্ষ হতে মৈত্র মোদি দুই আঁখি, ফেরায় রহিল মুখ, কানে হাত ঢাকি, দন্তে দন্তে চাপি বল কে তারে সহসা মর্মে মর্মে আঘাতিল বিদ্যুতের কষা, দংশিল বৃশ্চিক দংশ। মাসি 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 বিন্ধিল বহ্নির শলা, রুদ্ধ কর্ণে আসি, নিরুপায় অনাথের অন্তিমের ডাক। চিৎকারে উঠিল বিপ্র, রাখ রাখ রাখ। চকিতে হেরিল চাহি, মূর্ছিয়াছি পড়ে, মোক্ষদা চরণে তাঁর। মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলিয়ার্ত চোখ। মাসি মাসি গুলি ফুকারিয়া মেলালো বালক, অনন্ত তিমির তলে। শুধু ক্ষীণ মুঠি বারেক ব্যাকুল বলে ঊর্ধ্বপানে উঠি, আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে। ফিরায় আনিব তোরে, ফিরায় আনিব তোরে, ফিরায় আনিব তোরে, ফিরায় আনিব তোরে। কহি ঊর্ধ্বশ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে। আর উঠিল না, সূর্য গেল অস্তাচলে, সূর্য গেল অস্তাচলে, সূর্য গেল অস্তাচলে।